हेलो भिवर्स, अस्सलामु आलाइकुम। इंडस्ट्रियल इलेक्ट्रॉनिक्स लैबर पक्ष के अपन शुभेच्छा अभिनंदन। आशा करी सबाई भलो आसें। प्रतिबारे मत आज के एक क्लास नहीं हाजिर हलम अपन का अवश्य अवगत आछेन। इंडस्ट्रियल लेवल सबधरण इलेक्ट्रॉनिक सार्किट रिपेयरिंग क्लास यूट्यूब चैनल अपलोड कर। आज के एक नतून क्लास नहीं हाजिर हलम। आज के क्लसटी देव से हे इलेक्ट्रॉनिक सार्किटर पार्टस परिचिति, अर्थात एक सार्किटे कि धरण कम्पोनेंट यूज कर सार्किटर पार्टसगुलर नाम आज के अपन देख कौन धरण की धरण कम्पोनेंटर नाम कि कम्पोनेंटगुलर काज कि कम्पोनेंटगुलो माल्टीमीटर दिए क्यों चेक करो आज के अपन देख। तो शिक्षार्थी बंधुरा जरा चैनल एके बारे नतून भिवर्स आवश्य अवश्य हमारे चैनल सबसक्राइब कर पशे थकबें। तो शिक्षार्थी बंधुरा सार्किटी आता हम हाउसिंग बोर्ड मेशन एक सार्किट बोर्ड। तो सार्किटर की कम्पोनेंट यूज कर परिचिति आज के जानब। तो शिक्षार्थी बंधुरा एटा हे फ्यूज, अर्थात एसि वोल्टेज दिले देवर साथे फ्यूज यूज करी सार्किट प्रोटेक्शनर जो हाई वोल्टेज हम अर्थात ओवर कारेंट हम फ्यूजटी केटे जाए एक फ्यूज यूज कर। तो शिक्षार्थी बंधुरा कम्पोनेंटगुलर काज पर जानब, किंतु एर परिचिति आगे जानब। ए दुटी हे भेरिस्टर, ए दुटी हे भेरिस्टर, ये हे कैपासिटर, ये हे इंडक्टर, ये दुटी हे पीएफ। हमें प्रत्येक कम्पोनेंटर काज और माल्टीमीटर दिखे कि टेस्ट कर नेक्स्ट क्लस पार्ट बाय पार्ट अपने देखिए देव इंशाल्लाह। ये हे हलुद कलर दूटी देखा जा दुटी हे कैपासिटर, ये इंडक्टर, अर्थात सर एसी वोल्टेज के डिसी करार्जन जो रेक्टिफायर यूज करी ब्रिज रेक्टिफायर, ये हे ब्रिज रेक्टिफायर। हमें जानी जो सार्किटगुलो प्रथम एसी ढुके डिसी करारे आबार एसी को मोटर चलाय। मोटरगुलो सार्वो मोटर, मोटरगुलो सबगुलो मोटर किन्तु थ्री फेज मोटर और एसी वोल्टेजे चले किन्तु। तो शिक्षार्थी बंधुरा एटा हे एनटीसी रिले, एट रेजिस्टर, अर्थात रेजिस्टर दुधरण है एक कलर कोड रेजिस्टर, एक एसएमडी रेजिस्टर, अर्थात कलर कोड रेजिस्टरगुलो हे ढिप रेजिस्टर, अर्थात सार्किट भेद कर जे पशे आसे जेगुलो जे कम्पोनेंटगुलो सार्किट भेद कर जाए हे ढिप, और जे कम्पोनेंटगुलो सार्किटर ऊपर लागानो थाके सार्किटर ऊपर लागानो थाके एसएमडी। हमें खूब लक्ष्य कर सुनब सार्किट भेद कर जो कम्पोनेंटगुलो लागानो है एगुलो हे ढिप, और सार्किटर ऊपर जो कम्पोनेंटगुलो थाके एगुलो हे एसएमडी। तो रेजिस्टर एसएमडी होते पारे, ढिप होते पारे, डायोड एसएमडी होते पारे, ढिप होते पारे। तो शिक्षार्थी बंधुरा ये कम्पोनेंट देखा जाच्छे रेजिस्टर, एटा हे ढिप रेजिस्टर, अर्थात कलर कोडेड रेजिस्टर, जेमन कलो बादामी लाल कमला। ये कलर माध्यमे आमरा कोन रेजिस्टर कत मान वन ओहम्स ना टेन ओहम्स ना वन के टेन के कत किलो ओम्स कत ओम्स एर कलर माध्यम बेर करते पर माल्टीमीटर दिए टेस्ट करते। तो शिक्षार्थी बंधुरा एटी हे डायोड, डायोड ये ढिप डायोड, अर्थात सार्किट भेद कर जो लागानो है ढिप, और सार्किटर ऊपर किन्तु एसएमडी डायोड आछे। तो शिक्षार्थी बंधुरा प्रत्येक पार्टसे ढिप और एसएमडी होते पारे। एटी हे कैपासिटर, अर्थात एर किन्तु पोलारिटी आछे, और ये कैपासिटरगुलोर कोनो पोलारिटी नेई, आपनि जेभाबे लागान लागाते पारेन। एटार किन्तु पोलारिटी आछे, एर पजिटिव और नेगेटिव आछे, এটি কিন্তু অবশ্যই পোলারিটি দেখে লাগাতে হবে। এবং এইগুলো এই ক্যাপাসিটরগুলো ডিসি তে ব্যবহার করা হয়। এটা হচ্ছে ক্যাপাসিটর, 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 এগুলো ক্যাপাসিটর। এটা হচ্ছে চপার, এটা চপার। তো শিক্ষার্থী বন্ধুরা এটা হচ্ছে ডায়োড, অর্থাৎ সার্কিটের উপর ডি লেখা থাকবে। ডায়োড অনেক ধরনের হতে পারে, জিনার ডায়োড হতে পারে, নরমাল ডায়োড হতে পারে, রেক্টিফায়ার ডায়োড, শর্টকি ডায়োড হতে পারে, ব্যারেক্টার ডায়োড হতে পারে, এলইডি হতে পারে, লাইট এমিটিং ডায়োড হতে পারে, ডায়োড অনেক ধরনের হতে পারে। तो शिक्षार्थी बंधुरा डायोड नहीं रेजिस्टर नहीं सबधरण कम्पोनेंट नहीं क्लास देव। तब आज के जेटी देखो हमें रेजिस्टर सिम्बल कीरकम, डायोडर सिम्बल कीरकम, माल्टीमीटर दिए किस कम्पोनेंटे माल्टीमीटर टेस्ट कर देखा। जमन डायोड, डायोड काज पर जानब। यहाँ हे एनोड, यहाँ हे कैथोड। डायोडर क्योंकि पजिटिव नेगेटिव आदि उल्टापल्टी लगे तेल क्योंकि काज करना। और ये हे सार्किटर ऊपर डी लेखा थक डायोड, जो जिनार डायोड लेखा थे जिनार डायोडर सिम्बल हे ये जेड डी, जेड डी लेखा थक। रेजिस्टर सिम्बल हे
সার্কিটের উপর আর লেখা থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটা কম্পোনেন্ট নিয়ে আমরা ক্লাস দেবো ইনশাল্লাহ, যেহেতু আজকে আমাদের ক্লাসটি হচ্ছে সার্কিটের কম্পোনেন্ট পরিস্থিতি, সেহেতু আমরা আজকে সার্কিটের শুধু কম্পোনেন্টগুলোর নাম দেখাবো। এটি হচ্ছে এসএমডি ডায়োড, অর্থাৎ সার্কিটের উপর লাগানো থাকে এসএমডি ডায়োড। এবং মাল্টিমিটার দিয়ে আমরা ডায়োডটা কীভাবে চেক করব, এটা হচ্ছে মিটারের পজিটিভ অর্থাৎ অ্যানোড, এটা হচ্ছে মিটারের নেগেটিভ আর কালোটার নেগেটিভ। আমরা যখন ডায়োডটা চেক করব তখন এটা হচ্ছে অ্যানোড মানে পজিটিভ, ক্যাথোড মানে নেগেটিভ। আমরা এভাবে ধরব, এভাবে ধরলে একটা মান দেখাবে, একটা ভ্যালু আসবে। যেমন এভাবে এটা হচ্ছে ডায়োডের ক্যাথোড, অর্থাৎ এখানে নেগেটিভ, আমরা নেগেটিভে নেগেটিভ প্রুফ রাখবো এবং পজিটিভে অর্থাৎ অ্যানোডে আমরা অ্যানোড প্রুফ রাখবো। দেখা যাচ্ছে যে একটা ভ্যালু আসছে, আমরা মিটারের দিক লক্ষ্য রাখবো, মিটারের দিক লক্ষ্য রাখবো। হ্যাঁ, একটা ভ্যালু আসছে 0.626, এভাবে একটা ভ্যালু আসবে। হ্যাঁ, এভাবে একটা ভ্যালু আসবে। যদি এই ভ্যালুটা এভাবে আসে, শর্ট দেখায়, তাহলে আমাদের ডায়োডটি খারাপ আছে। যদি এই ভ্যালুটা 300 উপরে থাকে, 0.375 এইরকমের কোনো ভ্যালু আসে, এটা যদি থাকে, এই ডায়োডের মান যদি থাকে 0.375, তাহলে আমাদের ডায়োডটি ভালো আছে। এবং এর উপরও যদি থাকে তাহলে আমাদের ডায়োডটি ভালো আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই আমরা প্রত্যেকটা কম্পোনেন্ট মাল্টিমিটার দিয়ে কীভাবে চেক করে আমরা ইনশাল্লাহ দেখাবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পেলাম যে এটি হচ্ছে ডায়োড, এবং এই যে কম্পোনেন্টগুলো দেখা যাচ্ছে, এই যে এগুলো ডায়োড হতে পারে, মসফেট হতে পারে, তারপর ভোল্টেজ রেগুলেটর হতে পারে, তারপর ট্রানজিস্টর হতে পারে। আমরা এর গায়ের উপর নাম্বার আছে, এই নাম্বার দেখে আমরা বুঝতে পারবো। এক, দ্বিতীয়ত হচ্ছে এই নাম্বার যদি আমরা গুগলে সার্চ করি তাহলে আমরা দেখতে পারবো ডায়োড না মসফেট না ভোল্টেজ রেগুলেটর না ট্রানজিস্টর, আমরা বুঝতে পারবো। আর এগুলো হচ্ছে অপটোকাপলার, এগুলো হচ্ছে অপটোকাপলার। আর এই যে আমরা এসএমডি রেজিস্টারের কথা বলছিলাম, এই হচ্ছে এসএমডি রেজিস্টার, এর গায়ের উপর নাম্বার লেখা আছে। যেমন নাম্বার লেখা থাকতে পারে 101 বা 103, এবার নাম্বার লেখা থাকে। এই নাম্বার দেখে আমরা বুঝতে পারবো যে এর রেজিস্টার কত ওহমস বা কত কিলো ওহমস বা কত মেগা ওহমস আমরা বুঝতে পারবো। আমরা এর হিসাব আছে, আমরা ইনশাল্লাহ আপনাদের নেক্সট ক্লাসে দেখাবো যে রেজিস্টার কীভাবে বের করে যে কত ওহমস বা কত কিলো ওহমস, এবং মাল্টিমিটার দিয়ে কীভাবে টেস্ট করে আমরা ইনশাল্লাহ দেখাবো। তো এসএমডি ডায়োড, এসএমডি রেজিস্টার হচ্ছে, এগুলো হচ্ছে এসএমডি রেজিস্টার, এবং সার্কিটের উপরে আর লেখা থাকবে, আর লেখা থাকবে যে রেজিস্টার। আর এই হলুদ কালারের যে কম্পোনেন্টগুলো দেখা যাচ্ছে, এই যে ছোটো ছোটো, এই যে এগুলো হচ্ছে ক্যাপাসিটার, এসএমডি ক্যাপাসিটার, অর্থাৎ এই ক্যাপাসিটার কোনো পোলারিটি নেই। হ্যাঁ, এই ক্যাপাসিটার হচ্ছে, এবং সার্কিটের উপর সি লেখা থাকবে। ক্যাপাসিটারের সিম্বলটা হচ্ছে এভাবে, সি লেখা থাকবে ক্যাপাসিটার সিম্বলের এভাবে। তো এগুলো হচ্ছে ছোটো ছোটো এসএমডি, এগুলো হচ্ছে এসএমডি ক্যাপাসিটার। তো আমরা ডায়োড দেখলাম, এসও ক্যাপাসিটার, ডায়োড দেখলাম, পোলারিটি ক্যাপাসিটার দেখলাম, ট্রানজিস্টার মসফেট বা ভেরিয়েবল রেগুলেটর, ভোল্টেজ রেগুলেটর, ডায়োড দেখলাম, এটা হচ্ছে রেজিস্টার, এটা হচ্ছে প্রসেসর বা সিপিইউ বলি আমরা, অপটোকাপলার, রেজিস্টার, ক্যাপাসিটার, এটা হচ্ছে ভেরিয়েবল রেজিস্টার। তো এটা, এগুলো হচ্ছে কারেন্ট সেন্সর, এটা হচ্ছে আইজিবিটি, এটা একটা মসফেট। আমরা যেমন K2777 তিনটে নাম্বার লিখে সার্চ করলে আমরা বলতে পারবো যে মসফেট না ট্রানজিস্টর না ডায়োড, আমরা বলতে পারবো। এগুলো হচ্ছে আইসি, অপটোকাপলার, এটা ট্রানজিস্টার হতে পারে, মসফেট হতে পারে, ডায়োড হতে পারে, এটা ট্রানজিস্টার হতে পারে, ডায়োড হতে পারে। এগুলো হচ্ছে রেজিস্টার, যেমন 102, এর গায়ের উপর নাম্বার লেখা আছে 102, এবং কত ওহমস কত কিলো ওহমস আমরা এর হিসাব নাম্বার দেখে আমরা বলতে পারবো যে কত ওহমস বা কত কিলো ওহমস বা কত মেগা ওহমস, এই নাম্বার দেখে আমরা বুঝতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, একটা সার্কিটের ভিতরে অনেকগুলো পার্টস থাকে, এই প্রত্যেকটা পার্টসেরই কিন্তু আমরা ইনশাল্লাহ কাজ এবং মাল্টিমিটার দিয়ে টেস্ট করা আমরা শিখবো নেক্সট ক্লাসে। আমরা প্রত্যেকটা পার্টসের এক এক পার্ট বাই পার্ট আমরা ক্লাস দেবো ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবেই আমরা একটি সার্কিটের টোটাল কম্পোনেন্টগুলো আমরা কাজ কী, কম্পোনেন্টগুলো কীভাবে মাল্টিমিটারে টেস্ট করে, এবং কম্পোনেন্টগুলো নাম কী আমরা জানতে পারবো। আর এটা হচ্ছে আইজিবিটি, ডায়োড, ডায়োড, অপটোকাপলার, রেজিস্টার, ডায়োড হতে পারে, মসফেট হতে পারে, ট্রানজিস্টার হতে পারে, ভোল্টেজ রেগুলেটর হতে পারে, আইসি, অপটোকাপলার, ট্রানজিস্টার, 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 আইসি। হ্যাঁ, এভাবে আমরা প্রত্যেকটা কম্পোনেন্টের ইনশাল্লাহ নাম এবং কাজ জানবো। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা পলিটেকনিক্যালে পড়াশোনা করছেন, যেমন ইলেকট্রনিক্সের উপরে, তাদের প্রতি আমার একটি পরামর্শ থাকবে, অবশ্যই অবশ্যই এই ইলেকট্রনিক্স কম্পোনেন্টগুলোর নাম, কাজ এবং কীভাবে এই কম্পোনেন্টগুলো মাল্টিমিটার টেস্ট করে, তাদের খুবই গুরুত্বপূর্ণ যে এই কয়েকটা জিনিস তাদের জানার দরকার।
যেহেতু ইলেকট্রনিক্স এর পড়াশোনা করতেছে, আর যারা ইলেকট্রনিক্স এর কাজগুলো করতেছেন বা যারা আগ্রহী আছে কাজ করার জন্য, তাদেরকে অবশ্যই জানতে হবে কম্পোনেন্টগুলো কাজ এবং এর নাম। তো আমরা ডায়োডের সিম্বল দেখালাম, জিনার ডায়োডের সিম্বল দেখালাম, রেজিস্টারের সিম্বল দেখালাম, তারপর ক্যাপাসিটারের সিম্বল দেখালাম, এবং প্রত্যেকটা পার্টসের সিম্বল আমরা ইনশাল্লাহ দেখাবো। হ্যাঁ, তো আমরা আজকে প্রত্যেকটা পার্টসের নাম জানলাম এবং কিছু কিছু পার্টসের কাজও জানলাম। যেমন ডায়োডের কাজ কী, ডায়োডের কাজ হচ্ছে আমরা ডায়োডটা এঁকে নেব, এটা হচ্ছে অ্যানোড, এটা হচ্ছে ক্যাথোড। ডায়োডের কাজ হচ্ছে ভোল্টেজকে একমুখী করা, অর্থাৎ এখান যদি আমি দেই এখান থেকে আউটপুট পাবো, এখানে এখান থেকে এখান থেকে, কিন্তু রিটার্ন আর ব্যাক আসতে পারবে না, কারণ এখানে বাধা দেবে। কেন বাধা দেবে আমরা যখন ডায়োড নিয়ে ক্লাস দেবো তখন আমরা দেখাবো। কিন্তু যখন আমরা মাল্টিমিটার দিয়ে টেস্ট করতে যাবো, আমরা একটু আগে বলেছি যে এটা হচ্ছে মাল্টিমিটারের পজিটিভ অর্থাৎ অ্যানোড, এটা হচ্ছে মাল্টিমিটারের নেগেটিভ অর্থাৎ ক্যাথোড। যখন আমরা ডায়োডটি মাপবো এভাবে টেস্ট করব, তখন আমরা অ্যানোডে অ্যানোড রাখবো, ক্যাথোডে ক্যাথোড রাখবো। এভাবে রাখলে একটি ভ্যালু আসবে, এবং ভ্যালুটা হচ্ছে আমরা এই যে ডায়োড, এই যে ডায়োড এন। তারপর আমরা ডায়োড দেখলাম এবং রেজিস্টার, যেমন এখানে দেওয়া আছে একটা রেজিস্টারের নাম্বার আমরা বললাম 103 একটা রেজিস্টার দেওয়া আছে, 103 এবার আমাদের হিসাব হয় 10 kΩ-এর একটি রেজিস্টার। এবং মাল্টিমিটার দিয়ে আমরা চেক করবো, মাল্টিমিটার দিয়ে যখন আমরা রেজিস্টার চেক করতে যাবো অবশ্যই আমাদের মাল্টিমিটার রেজিস্টার সিলেক্ট করতে নেবে। এই যে রেজিস্টার আমরা সিলেক্ট করে নিলাম, এবং ডায়োড যখন মাপবো আমরা ডায়োড মোডে আমরা সিলেক্ট করে নেব। রেজিস্টারে মাপার সময় আমরা রেজিস্টারে আমরা দেখবো যে এটা কত ওহমসের বা কত কিলোওহমসের, 7.68 অর্থাৎ এই রেজিস্টারটি অন্য কেউ সাথে প্যারালাল আছে। আমরা জানি রেজিস্টার প্যারালাল থাকলে এর মান কমে যায় এবং সিরিজে থাকলে মান বেড়ে যায়। তো এই রেজিস্টার ভ্যালুটার কম আসছে কারণ এর সাথে প্যারালালে অন্য কিছু আছে, এই জন্য অন্য রেজিস্টার আছে এই জন্য ভ্যালু কম আসছে, অর্থাৎ 7.68 kΩ দেখাচ্ছে। এবং খুলে মাপলে, যদি আমরা এটি খুলে মাপি তাহলে আমরা 10 kΩ দেখাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন না অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।